মা গো মা ও গো মা আমার বানাইছে তুই দিওয়ানা। তুমি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, যদি বসা যোগ আর সুন্দর লাগবে গো। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, ভয় করি না যেন কোনো কিছু, চুরি করেছো আমার মনটা। এই গানগুলো শুনলেই যে কণ্ঠশিল্পীর নাম মনে পড়ে, তিনি আর কেউ নন, তিনি মোহাম্মদ খুরশিদ আলম। দীর্ঘ 5 দশকেরও বেশি সময়ব্যাপী শিল্পী জীবনে তিনি এমন অসংখ্য জনপ্রিয় গান করেছেন। গানের জগতে তার যাত্রা শুরু আধুনিক গান দিয়ে 1967 সালে, সেখানে তিনি প্রথমবার রেডিও পাকিস্তানে গান করেন। চলচ্চিত্রের জন্য প্লেব্যাক গানে আত্মপ্রকাশ 1969 সালে, আগন্তুক চলচ্চিত্রে বন্দি পাখির মতো মনটা কেঁদে মরে এই গান দিয়ে। এরপর আর পিছু ফিরে তাকাতে হয়নি 77 বছর বয়সী বরেণ্য এই সঙ্গীতজ্ঞকে। বাংলাদেশের চলচ্চিত্র সঙ্গীতে অবদানের জন্য 2018 সালে বাংলাদেশ সরকার থেকে 21শে পদক পান জনপ্রিয় এই শিল্পী। এর আগে 2017 সালে 12তম চ্যানেল আই মিউজিক অ্যাওয়ার্ডসে আজীবন সম্মাননায় ভূষিত হন তিনি। আধুনিক গানের এই মহারথীর জন্ম 1946 সালে 1লা আগস্ট জয়পুরহাটের হারুঞ্জা গ্রামে, বাবা এ এফ তসলিমউদ্দিন আহমেদ এবং মা মেহেরুন্নেসা খানম। তার শৈশব ও যৌবনের পুরোটাই কেটেছে পুরনো ঢাকার নাজিরা বাজারে। নবাবপুর সরকারি উচ্চ বিদ্যালয়ে শিক্ষাজীবন শুরু করেন এই গুণী। সঙ্গীতে তার প্রথম গুরু চাচা ডাক্তার আবু হায়দার সাজিদুর রহমান এবং স্কুলের সঙ্গীত শিক্ষক শেখ আবুল ফজল। 1962 এবং 1963 সালে মোহাম্মদ খুরশিদ আলম তৎকালীন ইস্ট পাকিস্তান এডুকেশন উইংয়ে রবীন্দ্রসঙ্গীত এবং আধুনিক গান বিভাগে পরপর 2বার প্রথম স্থান অধিকার করেন। 1966 সালে তিনি সরকারি সঙ্গীত কলেজে ভর্তি হন এবং একই সঙ্গে ছায়ানট থেকে প্রশিক্ষণ গ্রহণ শুরু করেন। এই সঙ্গীতজ্ঞ ব্যক্তিগত জীবনে কুলসুম আক্তার রিনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন 1974 সালে। তাঁদের 2 মেয়ে, বড় মেয়ে মেরিন আলম এবং ছোট মেয়ে মিনহাস আলম। গুণিয়ায় শিল্পী চাকরি করেছেন বিসিআইসি, বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনে, অবসর নেন 2000 সালে। এখন তার সারাদিন কাটে গান নিয়েই। তার দীর্ঘ প্লেব্যাক ক্যারিয়ারে আইকনিক গায়ক সৈয়দ আব্দুল হাদি, আব্দুল জব্বার, রুনা লায়লা, সুবীর নন্দী, শাম্মী আক্তার, সাবিনা ইয়াসমিন এবং অন্যান্য বিশিষ্ট গায়কদের সাথে দ্বৈত গান গেয়েছেন। সঙ্গীতের এই মহারাজ এখনও গানের সঙ্গে জড়িত, শেষ নিঃশ্বাস পর্যন্ত ইন্ডাস্ট্রিতে থাকতে চান তিনি। অনুপমা ও নিরুপমা, পাখির বাসার মতো দুটি চোখ তোমার,